আজকে আমার কাছে আছে নোকিয়া 6.1 প্লাস। তো এটা অন হচ্ছে না, চার্জিং হচ্ছে না। মডেলটা দেখাচ্ছি, তো কোনো শো করছে না, চার্জিং মেশিন শো করছে না। তো তার আগে আমরা ব্যাক কভারটা খুলে নেব, ঠিক আছে? ব্যাক ঢাকনাটা খুলে নেব। তার জন্য থিনার আর তোমার পেপার ইউজ করব, ঠিক আছে? আস্তে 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 করবো, করে খুলে নেব। থিনার দেবো, খুলবো, থিনার দেবো, খুলবো। খোলা হয়ে গেছে, দেখা যাচ্ছে। আমি ডিসপ্লে করে দিচ্ছি। তো খোলার পর আমরা চার সাথে যে আঠাগুলো আছে, তো সেগুলো আমরা রিমুভ করে দেবো, সুন্দর করে উঠিয়ে দেবো, কারণ পরবর্তীকালে লাগাতে যেন অসুবিধা না হয়। হয়ে গেছে। তো এবার নাটগুলো খুলে বোর্ডটা বের করে দেবো, চার্জিং বোর্ডটা। দেখাচ্ছে এই পিনটা, এই চার্জিং পিনটা আমরা চেঞ্জ করব, করে দেখব যে চার্জ হচ্ছে কি না। একই যে চার্জিং পিন। তো তার আগে আমরা পেস্ট দেবো, পেস্ট দিয়ে আমরা সোল্ডিং করে নেব। আর এর পিছনে কিন্তু আইসিএস এর ছোটো ছোটো কম্পোনেন্ট আছে, দেখা যাচ্ছে। এর পিছনে কম্পোনেন্ট আছে, তো বেশি হিট দেবো না, নর্মাল হিট দিয়ে আমরা এটা খোলার চেষ্টা করব। পেস্ট দিয়ে দিচ্ছি আমরা। পেস্ট দেওয়ার পর হালকা হিট দিয়ে খুলবো। তার আগে আবার যে কানেক্টারটা আছে, সেই কানেক্টারটা আমরা সোল্ডিং করে নেব, দেখা যাচ্ছে। তো কানেক্টারটা আমরা সোল্ডিং করে নেব। তার জন্য আমরা পেস্ট, হালকা পেস্ট দেবো, পেস্টটা দিয়ে পিপিটি দিয়ে আমরা সোল্ডিং করব। পিপিটি দিয়েই সোল্ডিং করব, কেননা 138 ডিগ্রি সেলসিয়াসে যে পিপিটি থাকে, সেই পিপিটি দিয়ে আমরা আজকে এই চার্জার পিনটা চেঞ্জ করে দেখব যে হচ্ছে কিনা। কেননা এমনি নর্মাল যদি রাং দিয়ে করি তাহলে হিটটা বেশি লাগে, তো সেখানে আমরা ওই পেস্ট ইউজ করব। এই কারণে যে অল্প হিটে কাজ হয়ে যাবে, সুন্দর কানেকশন হয়ে যাবে। তো আমি আগে সোল্ডিং করে নিচ্ছি। তো সোল্ডিং করে নিচ্ছে। সোল্ডিং করা হয়ে গেছে, তো এটা ওয়াশ করে নিচ্ছি, ঠিক আছে? ওয়াশ হয়েছে। এবার চার্জিং বোর্ড থেকে কানেক্টরটা রিমুভ করব। তো হিটটা খুব সীমিত রাখবো, বেশি হিট দেবো না। বেশি হিট দিলে সাইডে যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো উঠে যাবে। তো সেই জন্য নর্মাল হিট দিয়ে চার্জার পিনটা কানেকশন থেকে বের করব, ঠিক আছে? রিমুভ করব। রিমুভ হয়ে গেছে, দেখা যাচ্ছে। তো এখানেও আমরা সেই একই প্রক্রিয়া ইউজ করব, যে পেস্ট দেবো আর পিভিটি পেস্ট দিয়ে সোল্ডিং করে নেব, কেননা এখানে অল্প হিটে আমার কানেকশন করতে হবে, দেখা যাচ্ছে। বোর্ডটা কোথাও কিন্তু ফুলে যায়নি, হালকা হিট দিয়ে রিমুভ করেছি। তো এখানে একটা কানেকশন কাটা আছে, তো অসুবিধা নেই, তাতে কোনো অসুবিধা হবে না। চলো এটা লাগিয়ে দেখি। তো পেস্ট দেব, পেস্ট দেওয়ার পর সোল্ডিং করে নেব। পেস্ট হয়ে গেছে, এবার সোল্ডিং করে নেব।
সোল্ডিং করা হয়ে গেছে, ঠিক আছে। দেখা যাচ্ছে সুন্দরভাবে সোল্ডিং হয়ে গেছে, কারণ এখানে মিহি কানেকশান আছে। তো এখানে সোল্ডিং হয়ে গেছে। তো এখানে বাড়তি সোল্ডিং আছে সাইডে, তো সেটা রিমুভ করে দেবো। সেটা বাড়তি যে রাংটা রয়েছে সেগুলো আমরা রিমুভ করব, কেননা বেশি রাং থাকলে উঁচু নিচে হয়ে যাবে আর কানেকশান ঠিক মতন পাবে না। তো সেই জন্যে বাড়তিটুক ওটা বাড়তিটুক করে নেবো, কেননা পরে ঝামেলা যেন না হয়। তো হয়ে গেছে। এবার আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে কানেক্টরটা একটু লাগিয়ে নেব বোর্ডের সঙ্গে, কারণ যখন হালকা হিট দেবো যেন কোনো অসুবিধা না হয়, এদিক ওদিক না যায়, তার জন্য হালকা একটু লাগিয়ে নেব, ঠিক আছে। তো আমি লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, একটু লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। হয়ে গেছে, সাইডে একটু লাগিয়ে নিয়েছি, কারণ যখন হালকা হিট দেবো তখন এদিক ওদিক না সরে যায়, ওই জন্য, ঠিক আছে। তো এবার হিটটা দিয়ে দিচ্ছি, আর এক জায়গায় হিটটা দেবো না, সাড়ে সাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে হিটটা দেবো। তো হয়ে গেছে, দেখা যাচ্ছে। এবার ওয়াশ করে দিচ্ছি, ওয়াশ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখা যাচ্ছে সুন্দর পারফেক্টভাবে লাগানো হয়ে গেছে। তো এবার আমরা চেক করে দেখব যে হচ্ছে কি না। চলো দেখি এবার হচ্ছে কি না, আমাদের সে ঠিকমতো লাগানো হলো কি না। হ্যাঁ, হয়ে গেছে, ঠিকমতো লাগানো হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আর নতুন যদি হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমার পার্সেন্টটা একবার দেখে যে পার্সেন্টটা শো করছে কি না। না, এখানে শো করছে পার্সেন্ট, দেখা যাচ্ছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।